আচ্ছা, সো আজকে আমরা একটা ইন্টারেস্টিং চ্যালেঞ্জ করব, যেটা হচ্ছে একটা আমরা পিকচার ক্লিক করব সবার, আর দেখবো টিকটক এটাতে কি সাউন্ড সিলেক্ট করে। সো আমি আগে চাটনিটা দিয়ে স্টার্ট করি। এমনিতে তুমি এত কেউ, তার উপর কাজল কালো দুই চোখ, আবার গোলমলো দুই গাল, মায়াবী চেহারা। সো সুন্দর করে ছবিটা তুলি। হরিণী চোখ, মায়াবী মুখ, দুই গাল, তোমার দিকে তাকালেই আমি কাউকে ভালোবাসলে মানুষ তার মায়া পড়ে না।